গাছে এত করলা ও কলি ফুল এত কিছুর কারণ হলো আমি আমার করলা গাছে সার হিসেবে এই জিনিসগুলোকে ব্যবহার করি। এখানে রয়েছে কিছু কলার ছাল, পেঁয়াজ আলুর ছাল, লেবুর ছাল। এখানে আমি একটা পচা লেবুর ছাল নিয়েছি, আপনারা যে কোনো লেবুর ছাল নিতে পারেন। আর এগুলো কিছু ছাঁটাই করা গাছের পাতা। এই এই খাবারগুলোকেই আমি আমার এই করলা গাছটাকে খেতে দিই। এই খাবার আমার বেশি জৈব সারের দরকারও হয় না। আর আমি কিন্তু এইখানে চাল ধোয়া পানিটা দিয়েছি। প্রতিদিনই সবারই বাসায় ভাত রান্না হয়। এই জিনিসগুলো দিলে গাছ অনেক হেলদিও থাকে। আমি এই গাছের গোড়ায় এই খাবারগুলো দিই। তো আল্লাহ হাফেজ। আবার আপনাদের সাথে আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।